এটি একটি সমিল। এখানে বড় বড় গাছকে বিভিন্ন সাইজে কাটা হয়, তারপরে সেই কাঠকে ফার্নিচার তৈরি করার জন্য প্রস্তুত করা হয়। এই কাঠকে বিভিন্ন ডিজাইনে আগে পেন্সিল দিয়ে দাগ টেনে মার্ক করে নেওয়া হয়, তারপরে সেই মার্ক অনুযায়ী দাগ ধরে অনেক সুন্দরভাবে এটাকে কাটা হয়। আগে সাধারণত এগুলো হাত করাতের মাধ্যমেই এই ফার্নিচারগুলো তৈরি করা হতো, কিন্তু বর্তমানে পরিশ্রম অনেকটা লাঘব হয়েছে। জাস্ট মোটরের সাহায্যে, এবং দেখুন দেখুন অনেক সুন্দর করে কাটা হচ্ছে।